এই শুরু হলো শেষ। ফার্নিচার জগতে যাদের ফার্নিচার রিলেটিভে কাজ করবে, আপনার কাটার জগতে যত কাটাকাটির কাজ করতে হয় এই ট্রলি সার্কুলার দিয়ে কাজ করা হয়। যারা বোর্ড কাটবে তাদের জন্য সহায়ক হবে। এই হলো ট্রলি সার্কুলার। একটা মানুষ সারাদিনে যে কাজ করবে সেটা 1 ঘন্টা বা তার সামথিং কিছু কম সময়ের ভিতরে কাজ করে দেবে। দীর্ঘস্থায়ী, কারণ এটার মধ্যে কিছু ক্ষয় হওয়ার কিছু নাই। আচ্ছা আচ্ছা, 30 বছর পর্যন্ত কাজ করবে, কিচ্ছু হবে না, একদম পানির মতো এত স্মুথ কাটে ভাই। কতটা স্মুথ কেটেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। 45 ডিগ্রি অ্যাঙ্গেলের একদম কোনো ইয়ে থাকবে না। চৌকাঠের মাথা কাটতে গেলে একটা মানুষ অনেক দিন সময় লেগে যায়, আর এটা মাত্র 20 সেকেন্ডে 2 পাশের মাথা কাটা সম্ভব। নাকি নতুন কোনো বিজনেসম্যান যদি আসে, আমরা এমনভাবে তাকে দেখাই দেব মনে হইলো যে সে ট্রেনিং নিয়ে গেল একদিনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে আমার সম্মানিত ফার্নিচার ব্যবসায়ীগণ, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন আমরা চলে এসেছি কিন্তু আপনাদের পছন্দের সোহেল কাটার মেশিনারি। যে আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আচ্ছা সুমন ভাই, তো আজকে আপনি মূলত কি দেখাবেন? আজকের ভিডিও কিসের জন্য? আজকে দেখাবো আমরা ট্রলি সার্কুলার। ট্রলি সার্কুলার, বড় ট্রলি সার্কুলার দেখাবো আপনাদেরকে। যা ফার্নিচার জগতে যাদের ফার্নিচার রিলেটিভে কাজ করবে, তারা আপনার কাটার জগতে যত কাটাকাটির কাজ করতে হয় এই ট্রলি সার্কুলার দিয়ে কাজ করা হয়। বোর্ড এবং কাঠ দুটোটার মধ্যে কাটতে পারবে। আচ্ছা, মানে সমাধান, কাটাকাটির সমাধান। কাটাকাটির সমাধান। ভাই সামনে এগুলা কি? ওয়াও ভাই ওই যে মেশিনটা দেখাবো বড় মেশিন, ওই মেশিনেরই আপনার করাত বলে সার্কুলার শো আর কি। তো সোহেল ভাই চলেন তাহলে আমরা আপনার মেশিনারিজের রুমে গিয়ে একদম বিস্তারিত দেখায় দিই। হ্যাঁ চলেন যাই, আমরা রুমে দেখাই যে আমাদের বড় মেশিনটা সার্কুলার শো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে এসেছি সোহেল কাটার মেশিনারিজের মেশিনারিজগুলো যেখানে রাখা হয় সেই রুমে বা গোডাউনে বলতে পারেন। তো সুমন ভাই এইখানে মূলত আমাদের কি দেখাবেন? মূলত আমরা দেখাচ্ছি হলো আপনার ট্রলি সার্কুলার। ট্রলি সার্কুলার, জি। এই মেশিনটা আজকে দেখাই দেবো ভিউয়ার্স। ওয়াও, এই হলো ট্রলি সার্কুলার। আপনার আপ ডাউন পেস, সেটা হলো আপনার, এটা হলো আপনার ট্রলি টেবিল, আর এটা হলো মূল টেবিল। জি। এটার সাইজ হইতেছে হলো আপনার 30-30। জি। আর একটা আছে 30-36-36। 36-36, এটা 36-36। সরি, এটা 36-36। জি, এটা 36-36। যাদের একটু ছোট প্রয়োজন তারা 30-30 নিতে পারবে। ছোট দিয়ে যারা কাজ মনে করে যে ছোট কি করবে তারা নিতে পারবে। আচ্ছা ভাই, সবার আগে বলি এই ভিডিওটা মূলত কাদের জন্য হেল্পফুল হবে? এটা ফার্নিচারে যারা কাটাকাটির কাজ করবে, যারা সবচেয়ে বেশি কাটাকাটির কাজ করতে হয় সমিলের মতো করে, এবং কি যারা বোর্ড কাটবে তাদের জন্য সহায়ক হবে। যারা বোর্ডের ফ্যাক্টরিতে নিতে চায় যে না আমাদের ডিগ্রি কাটতে হয়, এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটা যায়। রাইট রাইট, এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলেও আপনি কাটতে পারবেন। মানে যাবতীয় কাটাকাটির একটা সমাধান। এবং এটা তো অনেক দ্রুত হবে আশা করি। জি, অনেক দ্রুত হবে। যেটা আপনার একটা মানুষ সারাদিনে যে কাজ করবে সেটা 1 ঘন্টা বা তার সামথিং কিছু কম সময়ের ভিতরে কাজ করে দেবে, কাজটা করে দিবে। ওয়াও, চমৎকার। তো ভাই আমরা এখন ডিটেইলসে চলে যাবো যে মেশিনটা সম্বন্ধে। আমরা তো কিছু কাজ করেও দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ আমরা দেখাবো। ভাই এটা দিয়ে করা কিছু কাজও আমরা দেখাই দিব। এটা কাজও একটু দেখাবো। আচ্ছা, তো কিভাবে কাটতে হয়, 45 ডিগ্রি কিভাবে করতে হয়, এগুলো ডিটেইলসগুলো আমরা একটু দেখাবো। ডিটেইলসে দেখাবো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো ভাই এই মেশিনটা মূলত কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে? এটার ভিতরে ঢালাই ব্যবহার, কেমন মানে সবগুলোই ঢালাই। জি, ঢালাই ব্যবহার হয়। ঢালাইয়ের পাশাপাশি কিছু জিনিস আছে যেগুলো আপনার রড অথবা আপনার ব্যবহার হয়, যেমন আপনার একটা পাইপ ব্যবহার করা হয়েছে। জি, এটা একটা পাইপ ব্যবহার করা হয়েছে। এটার ভিতরে আপনার এই যে ইটা আছে যেগুলো সামথিং যেগুলো ব্যবহার হয়েছে সম্পূর্ণটাই ঢালাই। ঢালাই হ্যাঁ, ঢালাই হলো আপনার 80% ঢালাই। ওকে, আর 20% হইতেছে হলো আপনার আনুষঙ্গিক পাইপ বা অন্যান্য যে ডিটেলসগুলো, কিন্তু লোহা ছাড়া অন্য কিছুই নাই। লোহা ছাড়া অন্য কিছুই নাই। ওকে, এটা কিভাবে কাজ করে আমাদের একটু ডিটেইলস আমরা একটু চালু করে দেখাই। কেমন শব্দ হয়, একদম নিখুঁত শব্দ, কোনো শব্দ নাই। দেখেন ভিউয়ার্স, তো এইটা মূলত দেখেন নিচে ফাংশন কাজ করছে। এই যে আমরা যদি কেটে দেখাই, একদম পানির মতো এত স্মুথ কাটে ভাই। দেখেন ভিউয়ার্স কতটা স্মুথ কেটে গেল, নিখুঁত কাটে, কতটা স্মুথ কেটেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। যারা ফার্নিচার ব্যবসায় আসলে এগুলো আমার বলার উপর নির্ভর করে না, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো কত দ্রুত কাটে দেখেন। এই শুরু হলো শেষ,
একটা কাঠ কাটতে এত কম সময় এত লাগছে? কম সময়ের ভিতরে কাটা সম্ভব। আচ্ছা আচ্ছা, এবং এটা খুবই স্মুথ, মানে একটা হাত দিয়ে মানে জাস্ট একটু প্রেসার করলেই জাস্ট একটু হালকা প্রেসারে আপনাকে অটোমেটিক্যালি চলে যাবে, অটোমেটিক্যালি করে চলে আসবে, মানে কোনো অতিরিক্ত প্রেসার দিতে হবে না। তো এটা ভাই দীর্ঘদিন স্মুথ থাকবে তো? হ্যাঁ দীর্ঘস্থায়ী, কারণ এটার মধ্যে কিছু ক্ষয় হওয়ার কিছু নাই। আচ্ছা আচ্ছা 30 বছর পর্যন্ত কাজ করবে, কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুমন ভাই আপনি যেটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলটা আমরা দেখাইতে পারি। আচ্ছা আপনি যেটা বলতেছিলেন যে 30 বছর পর্যন্ত, জি আমি এই কারণে মেশিন বন্ধ করলাম, সাউন্ড হয়তো বুঝতে অনেকের সমস্যা হতে পারে। সেটা হচ্ছে যে এইটা যদি একজন ফার্নিচার ব্যবসায়ী কেনে বা যারা ফার্নিচার ব্যবসায় আসতে চাচ্ছে তাদের জন্য তো অবশ্যই আশা করি হেল্পফুল হবে। আমরা দেখলাম যে অনেক দ্রুত কাটতে পারে। আপনি যেটা বললেন যে একজন লোক ম্যানুয়ালি একটা সারাদিন ধরে যা কাটে এটা 1 ঘন্টায়, 1 ঘন্টা কিছু কম কম সময় কাটে। মেশিনের কাজ হচ্ছে এটা মানুষকে গতি এনে দেয়া, জীবনে গতি আনা, ব্যবসায় ছন্দ আনা। আচ্ছা এখন বিষয়টা হচ্ছে এটা কতদিন একজন ব্যবসায়ী ব্যবহার করতে পারবে একদম যদি নিয়মিত ব্যবহার করে? একদম নিয়মিত ব্যবহার করতে হবে 30 বছর পর্যন্ত। 30 বছর গ্যারান্টি ওয়ারেন্টির কোনো সিস্টেম? 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের। ওকে। আর মোটরের কোনো গ্যারান্টি হবে না, মোটর থাকবে 5 ঘোড়া। এটার ভিতরে যেহেতু থাকে, অনেকজনেই আছে যে 3 ঘোড়া দিয়ে বলে যে আমরা 5 ঘোড়া দিচ্ছি, আমাদের কাছ থেকে দেখে নিতে পারবে 5 ঘোড়া থাকবে। 5 ঘোড়া মোটরের গ্যারান্টি না, ঠিক আছে, কিন্তু কোন কোম্পানির মোটর? সে যদি চায় আরএফএল দিয়ে থাকি, বিজি কোম্পানি দিয়ে থাকি, আমরা বেশিরভাগই বিজি কোম্পানি দিয়ে থাকি। আরএফএল যেটা বাংলাদেশের সবচেয়ে থেকে বেশি বিক্রিত। তার মানে হচ্ছে যে কাস্টমার সবচেয়ে থেকে বেশি, কাস্টমার যদি রিকোয়েস্ট করে এই কোম্পানিটা দিতে আপনারা দিয়ে দিতে পারবেন, এটা সমস্যা নেই। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই এটা দিয়ে আর কি কি কাটিং হয়? একটা দেখলাম 45 ডিগ্রি অ্যাঙ্গেলটা আমরা কেটে দেখলাম যে খুব ফ্রেশ একটা কাটিং আছে, যেটা হচ্ছে একদম সোজা কাটলেন। আর 45 ডিগ্রি হয়। 45 ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য আপনার একটা চাক্কা আছে, এই চাক্কাটা আপনার এই যে ঘুরতেছে, এটা ঘুরাইলে পাশাপাশি এটাও ঘুরতেছে। ওকে দেখেন, এবং করাতটাও আপনার 45 ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য প্রস্তুত হচ্ছে। জি, এটা 45 ডিগ্রিতে আসবে সেটা কিভাবে বুঝবো? এই 45 ডিগ্রি আসার জন্য আমাদের বুঝার কিছুই নাই, আমাদের মাপ মতো একটা স্কেল দেওয়া আছে। আমাদের কাজগুলো সব ইজি কাজ করা, যাতে একটা মানুষের খুব সহজেই কাজ করতে পারে। উঠানোর জন্য আচ্ছা এটা কাজ করে। মানে এটা কি এটার সাথে লেগে গেল? না না না, লেগে যায় না এখনো। ওই যে দেখেন এখনো আছে, একটু গ্যাপ থাকবে, তাই তো? গ্যাপ থাকা অবস্থায় বন্ধ করে দিতে হবে ঘোরানো। গ্যাপ থাকা অবস্থায় অটো বন্ধ হয়ে যায়। অটো বন্ধ। এবং এই দেখেন 45 ডিগ্রি অ্যাঙ্গেলের যে আগের কাটিং ছিল সেটা আমরা কেটেও দেখাবো। এবং কে দেখেন এখন পর্যন্ত 45 ডিগ্রি অ্যাঙ্গেলের একদম 100% আছে। আমরা কাজ শেষ, টায়ার দেওয়া শেষ, কাজও শেষ। জি, এখন কিন্তু আমরা ইজিলি এই যে ঘুরতেছে। ওকে ওকে, আমরা এখন কেটে দেখাবো। এইটাই আমরা 45 ডিগ্রিতে যখন কাটবো তখন বিষয়টা হচ্ছে যে ভাই এদিকে দাঁড়াইলাম, রিস্ক আছে নাকি? এখানে দাঁড়াইলে রিস্ক আছে ভাই? না না না, রিস্ক নাই। ঠিক আছে, এখানে রিস্কের কিছুই নাই, যার ব্লেডের সাথে সমঝোতা না হলেই হয়। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন ভিউয়ার্স, এটা আপনারা নিশ্চয়ই জানেন। ওকে, এখন কিন্তু এটা 45 অ্যাঙ্গেলে আছে ব্লেডটা, দেখেন 45 এ কাটা হচ্ছে। ভাই এই দেখেন আমাদের 45 ডিগ্রি অ্যাঙ্গেলের কাটিং যাও 45 ডিগ্রি অ্যাঙ্গেলের একদম কোনো ইয়ে থাকবে না, তাই তো? নাই। এই ভাই উল্টা, এই যে দেখেন, এই যে দেখেন কত স্মুথ এবং স্মুথ কাটিং, এবং তার ফিনিশিংটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলের যে কোলাটা থাকে, কোলাটাও একদম 100%। ওয়াও, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এবং এটা কয়েক সেকেন্ডের মধ্যে কয়েক সেকেন্ডের ভিতরেই কাটা সম্ভব। যারা চৌকাঠ পাল্লার কাজ করে তাদের জন্য সবচেয়ে থেকে বেশি হলো চৌকাঠের মাথা কাটতে গেলে একটা মানুষ অনেক দিন সময় লেগে যায়, আর এটা মাত্র 20 সেকেন্ডে 2 পাশের মাথা কাটা সম্ভব। 10 সেকেন্ড 20 সেকেন্ডে। দেখান তো ভাই, এই যে দেখেন কত দ্রুত কাটে, আমরা দেখাচ্ছি একদম শুরু শেষ, মানে 5 সেকেন্ডে কাটিং শেষ। 5 সেকেন্ডে একটা চৌকাঠের মাথা 10 সেকেন্ড সময় লাগে দুটা কাটিং করতে। একদম অ্যাকুরেট, একদম অ্যাকুরেট মিলবে, এখানে কোনো গ্যাপ থাকবে না, সুন্দর করে মিলে যাবে তার। চমৎকার। এটা হচ্ছে ডিগ্রি কাটিং, তাই তো? হ্যাঁ, এটা ডিগ্রি কাটিং।
এই হচ্ছে এই মেশিনের মূল ব্যবহারটা। মূল ব্যবহারটা এই যে দুইটা ব্যবহার, এই দুইটা ব্যবহার করতে পারলেই তো মানে প্রচুর ফার্নিচারে আপনার গতি আসবে থাকবে। আচ্ছা, এখন ভাই প্রাইসে আসি। আর হচ্ছে ডিটেইলস তো বলছি, আরো কেউ যদি জানতে চায় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে। আচ্ছা, এছাড়াও তো আপনারা বিভিন্ন মেশিনারি আরো তৈরি করেন। বিভিন্ন মেশিন বলতে এটা আমরা 3-in-1 এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম। আমার ভিডিওতে আছে, আরো কিছু মেশিন আছে, আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসবে। ভিউয়ার্স আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সোহেল কাটার মেশিনারি লিখে সার্চ দিলে পাবেন ইনশাআল্লাহ। তো ভাই এই মেশিনটার প্রাইস সম্বন্ধে আসি। এটার প্রাইস হলো আপনার 1,55,000 টাকা। 36 যেটা 36 1,55,000। ভিডিওর সাথে আমরা 1,45,000 টাকা নেব। 10,000 টাকা ডিসকাউন্ট। অসংখ্য ধন্যবাদ। 10,000 টাকা ডিসকাউন্টে 1,45,000 টাকা। এক মাসের মধ্যে এটাকে করতে হবে, এবং কি দামের ক্ষেত্রটা খেয়াল রাখতে হবে, যেহেতু আন্তর্জাতিকভাবে অনেক দাম অনেকটা উঠানামা করতেছে। সেই ক্ষেত্রে আমাদের ভিডিও দেখে অনেকজনই প্রশ্ন করে যে ভাইয়া এখন দাম কেন বাড়লো। তো অনেক সময় আছে যে লোহার দাম যদি বেড়ে যায়, ঢালাইয়ের দাম যখন বেড়ে যায়, তখন দেখা গেছে আমাদের প্রাইজের দামটা অনেক সময় বেড়ে যায়। আচ্ছা, আবার যদি কমে যায় অবশ্যই ইনশাল্লাহ আমরা কমাবো। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যদি আমরা যে রেটটা বলছি 1 মাসের মধ্যে ইনশাল্লাহ এই রেটে পাবেন। আর যদি 1 মাস পার হয় সেক্ষেত্রে তখন যদি লোহার দাম মানে যেই ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছে, লোহা, তারপরে হচ্ছে কি মোটর, এগুলার যদি দাম বাড়ে তাহলে একটু দাম বাড়বে, আর দাম কমে একটু কমবে। তবে সেটাও খুব বেশি কম না, হয়তো 5-10 হাজারের ভিতরেই থাকে। 5-10 হাজারের ভিতরেই কম বেশি হবে ইনশাল্লাহ। তো আপনারা নিতে চাইলে 1,45,000 টাকা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু ভাইয়াদের শোরুমে আসতে পারেন। ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো। ঠিকানা হলো উত্তর আব্দুল্লাপুর, উত্তরখান, মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন। ডাচ বাংলা ব্যাংক সংলগ্ন, এখানে আসলেই পেয়ে যাবেন। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর সারা দেশ থেকে তো অবশ্যই অর্ডার করতে হবে। সারা দেশ থেকে অর্ডার দিতে পারবে। জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আপনার হচ্ছে যে এই মেশিনারি সম্বন্ধে আপনি ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন মূলত? আমি প্রায় 20 বছর। 20 বছর, মানে উত্তরা কেন্দ্রিক যারা বিজনেস করে সবার কাছে মোটামুটি আপনি এটা পরিচিত। জি, আপনারা তো এছাড়া আমরা শুধু খালি মাল বিক্রি করি না, অন্যটা বিক্রি করি না, যেহেতু আমরা নিজেরাও দেখলেন তো আমি কেটে দেখালাম। জি, আমি যদি না পারতাম বা না করতে পারতাম সেটাই কিন্তু এটা দেখাইতে পারতাম না। জি, অনেকজনই আছে এটা বুঝেও না, এবং কি আমাদের কাছ থেকে একটা জিনিস পাবে, সেটা যখন নাকি নতুন কোনো বিজনেসম্যান যদি আসে, আমরা এমনভাবে তাকে দেখাই দেবো মনে হলো যে সে ট্রেনিং নিয়ে গেল একদিনে। আচ্ছা আচ্ছা, আসলে আমরা ট্রেনিং এমনভাবে দিয়ে দেবো, একদিনের ট্রেনিংয়ে এসে অনেকদিন কাজ করতে পারবে। এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে আপনারা জরুরি যেগুলো দরকার এগুলো, আর ফার্নিচার রিলেটেড বিভিন্ন পণ্য তো আপনারা সেল করেন। আমাদের কাছে আছে। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই যদি পছন্দ হয় এই সার্কুলার স মেশিন, এই সার্কুলার স মেশিনটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন সোহেল কাটার মেশিনারিজ থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর আগে কিন্তু আমরা 3-in-1 দেখাইছি, যেটা দেখে অনেকেই নক করছেন, ভাইয়াকে আমার চ্যানেলে দেখছেন এবং ইভেন অর্ডার করছেন। এটাও অনলাইন থেকেই অর্ডার করা। হ্যাঁ, অনলাইন থেকে এটা অর্ডার করা। অনলাইন থেকে কিন্তু অর্ডার করেছে। আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সহ যাবতীয় সার্ভিস ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।